হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে হিরো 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 কিস্তি কিস্তি কিস্তি, বিশাল এক কিস্তির সুবিধা। এটা শুধু একমাত্র হিরো মোটরসাইকেলেই দিতেছে। তো আপনারা দেরি না করে চলে আসুন। এটার লোকেশন হয়েছে সাভার রেডিও কলোনি, ঢাকা রিসা হাইওয়ে রোড। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। একমাত্র মোটরসাইকেল হিরোই দিতেছে কিস্তিতে। তো গাড়িগুলো খারাপ না, আপনারা আইসা নিতে পারেন। যেহেতু কিস্তিতে দিতেছে, টাকা পয়সা আসলে সবার নগদ কম থাকে, কিস্তির সুবিধাই বেশি মানুষ খুঁজে। তো দেখেন গাড়ির মডেলগুলো আসলে চমৎকার একটা মডেল। এই যে হাং, এটাও খুব ভালো আপডেট হয়েছে। হ্যাঁ, মোটামুটি চলে আর কি। কিস্তিতে অন্য কোনো বাইক দেয় না, শুধু হিরোই দিতেছে। তো এই হিসেবে আমি মনে করি বাইকটি আসলে খারাপ না, ভালোই। তো দেখতেই থাকুন। এই জন্য একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল, তো চিন্তা করলাম একটা হিরো বাইকের ভিডিও বানাবো। তো এটি আজকে সম্পূর্ণ কাজ করলাম। এটার প্রাইস লিস্টও লেখা আছে, আমি দেখাবো আপনাদের। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর আমার এই ছোট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন সবাই, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া, সামনের দিকে যাতে আমি আগাই যেতে পারি। এই যে প্রাইস লিস্টটা দেখছেন, সব গাড়ির মূল্য এখানে লেখা আছে। শুধু আপনাদের একটু রিকোয়েস্ট করলাম, আমি এই ইউটিউব চ্যানেলে নতুন, আসলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তাহলে আমিও একদিন দেখবেন আরও সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারবো আপনাদের সহযোগিতা পেলে। তো এই কথাই বলতেছি যে কিস্তি দিলে একমাত্র হিরোই দিতে আছে। হিরো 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 কিস্তির দারুণ এক অফার হিরো। তো দেখুন ভিডিওটা, সামনের লুকটাও খারাপ না, সুন্দরই আছে। দেখতেই থাকুন। হিরো হোন্ডা, চমৎকার একটা গাড়ি। তেলের মাইলেজও ভালো।